টেকটামি রেশমা। অনেকদিন পর দুই ফুডি মিলে হাজির হয়েছি নতুন একটা পাঞ্জাবি খাবারের টেস্ট নিতে। সাধারণত পাঞ্জাবি ফুড যারা পছন্দ করেন তারা আশা করি এখানে একবার হলেও আসবেন। যাই হোক, আপাতত ভেতরে যাওয়া যাক। আর হোটেলটার নাম দেখাচ্ছি, কোথায় লোকেশন সমস্ত কিছু দিয়ে দেবো। তাহলে আজকে ব্লগটা শুরু করার আগে আমি হলাম রেশমা আর আমার সঙ্গে আছে সুলগ্না। তাহলে চলুন আজ ব্লগটাকে শুরু করা যায়। দেখাবো ভেতরে অ্যাম্বিয়েন্স, খাবার কীরকম আছে, ফুড কোয়ালিটি, সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন ব্লগটাকে শুরু করা যায়। আর এই হচ্ছে পাঞ্জাব রেস্টুরেন্ট, যেখানে আজকে আপনাদের নিয়ে চলে এসেছি পাঞ্জাবি খাওয়া দাওয়ার টেস্ট নিতে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরেটা টেক আউট কাউন্টার। শুধু সেইটাই না, কেউ যদি ভেতরে গিয়ে না খেতে চান, বাইরে বসেও কিন্তু বেশ আড্ডা দিতে দিতে দারুণ চা সঙ্গে আরও বিভিন্ন রকমের ফুড খেতেই পারবেন। সঙ্গে কিন্তু এখানে ব্রেকফাস্টের আইটেমও কিন্তু সকালে পাওয়া যায়। এই যে লিস্টটা দিয়ে দিলাম, এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। সাধারণত রেস্টুরেন্টগুলোতে দুপুর থেকে সমস্ত খাবার দাবারের আইটেম পাওয়া যায়, কিন্তু এখানে দেখলাম বেশ দারুণ ব্যবস্থা। তাহলে চলুন এবার ভেতর দিকে যাওয়া যাক। আর এই যে সামনে সুন্দর খাটিয়া দেওয়া আছে বসে আড্ডা মারার জন্য। ঢুকতেই দেখলাম ওনারা বেশ একটা ভালো অ্যাওয়ার্ডের কিন্তু উইনার। আর এই হচ্ছে ঢোকার মুখে অ্যাম্বিয়েন্স, বিভিন্ন রকমের দারুণ দারুণ লেখা দিয়ে কিন্তু পুরো ওয়ালটাকে রেডি করা হয়েছে। দেখে নিন আপনারাও। সিঁড়ি পেরিয়ে সোজা চলে গেলাম রেস্টুরেন্টের একদম ভেতরের জায়গায়। ঢুকতেই কিন্তু এত সুন্দর ওয়াল পেন্টিংগুলো আর লেখাগুলো দেখে আই এম তো অবাক। সত্যি বেশ একটা কিন্তু পাঞ্জাবি ফিল আসছিল। ছিমছাম রেস্টুরেন্ট, কিন্তু যে ওয়াল আর্টগুলো একটা আলাদাই বৈচিত্র্য এনে দিয়েছে, একটা বেশ পাঞ্জাবি ফিল যেটাকে বলে। দেখুন পুরো ওয়ালটা এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর আমরা যখন গেছিলাম ছিল একদম ঠাসা ভিড়। যাই হোক, শেষমেশ আমাদের বসার জায়গাটা আমরা করে নিয়েছিলাম। আর এমন জায়গায় বসেছিলাম যেটা ছিল ওই রেস্টুরেন্টটার সবথেকে ফেভারিট ওয়াল। সেই জায়গাটাই কিন্তু আমরা দখল করে নিয়েছিলাম। তবে সত্যি বলতে গেলে এখানকার যে আর্টগুলো ব্যবহার করা হয়েছে এক কথায় দারুণ। ভাবছেন রেস্টুরেন্টে আবার এরকম নাম্বার প্লেট কেন, এই আবার কি ব্যাপার? আসলে সাধারণত ধাবা কনসেপ্টটাই কিন্তু হচ্ছে পাঞ্জাব রেস্টুরেন্টের কনসেপ্ট। ওই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় বিভিন্ন রকমের যে লরি গুলো দাঁড়ায়, তার পেছনে কিন্তু এই রকম নাম্বার প্লেট দেওয়া থাকে। সো এগুলো দিয়ে কিন্তু ডেকোরেশনে কিছুটা পার্টও করা হয়েছে। তবে এখানে যেটা ভালো লাগলো, এখানে কিন্তু সমস্ত কিছু একদম অথেন্টিক্যালি দেশি স্টাইল ধাবা, মানে যেটাকে বলা হয় পাঞ্জাবি দেশি স্টাইল। কেন বলছি, তার আগে চট করে একবার আপনাদের মেনু কার্ডটাকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন কি প্রাইস, যাতে আপনারা যখন যাবেন আপনাদের চুজ করতে সুবিধা হয়। তাহলে একবার একটুখানি পজ করে হোক বা ভিডিওটা দেখতে দেখতেই হোক, প্রত্যেকটা খাবারের প্রাইসগুলো একটু দেখে নিন। চেষ্টা করেছি মোটামুটি যতটা পারা যায় মেনু কার্ডটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। এবার বলছি কেন বললাম একদম দেশি স্টাইল। এখানে ইউজ করা সমস্ত থালা, বাটি, গ্লাস সমস্তই কিন্তু স্টিলের। অ্যাকচুয়ালি ধাবাতে যেটা বললাম, ধাবা কনসেপ্টটাকে এখানে সম্পূর্ণ পরিমাণে তুলে ধরা হয়েছে। সাধারণত দেখবেন আমরা যদি রোড সাইড দিয়ে অনেকটা দূরে যাই, যদি কোনো ধাবা থাকে সেখানে কিন্তু এরকম স্টিলের থালা প্লেটে খাবার খেতে যায়। তো এখানে সেই কনসেপ্টটাকেই কিন্তু ইউজ করা হয়েছে সম্পূর্ণ স্টিল।
আর এটা ছিল ওনাদের ইন্ট্রোডিউসিং মেনু, সঙ্গে ছিল দারুণ দারুণ মকটেল। আমরা কি কি অর্ডার করেছি সেটা আপনাদের একে একে বলবো, তবে ওই যে বললাম লিস্টটা দিয়ে দিলাম। স্টার্টারে আমরা নিয়েছিলাম কাবাব প্ল্যাটার, যেখানে ছিল 2টো টিক্কা মশালা, 2টো রেশমি কাবাব, 2টো টেংরি কাবাব, 2টো হরিয়ালি কাবাব আর 2টো তন্দুরি কাবাব। টেস্ট ছিল দারুণ আর প্রাইস ছিল 549। ওনাদের কিন্তু ভেজ আইটেমও আছে। তাহলে চলুন কথাটা না বাড়িয়ে আগে এই কাবাবের টেস্টটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। কাবাব প্ল্যাটার নিলে 3 জনের 4 জনের দুটো করে ডিভাইড করা হয়ে যায় এবং বেশ ভালো খেতে, সফট এবং টেস্ট ভালো, প্রপার হরিয়ালি কাবাবের মতনই টেস্ট। এই টেংরি কাবাবটা দিয়ে তো খেয়ে দেখবো কেমন। হরিয়ালিটা ভালো কাবাব, খুব সফট আর খুব জুসি। ভিতরে যে মশলাগুলো খুব ভালো কিন্তু ঢুকেছে, খুব টেস্টি হয়েছে। আর সবচেয়ে ভালো চিকেনটা খুব জুসি। শুধু কিন্তু চিকেন টেংরি কাবাব নয়, এখানে যে হরিয়ালি কাবাব আর রেশমি কাবাব আর বাকি যে কাবাবগুলো ছিল প্রত্যেকটাই কিন্তু ছিল খুব জুসি। কোনো স্টিকিনেস ব্যাপারটা ছিল না, সেটা তো আপনারা খাবারটা দেখেই বুঝতে পারছেন। আমাদের কাছে কিন্তু এটা আউট অফ 10 9 দিতেই পারি। নেক্সট আইটেম ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার, ছিল 6 পিস। এবার চলুন ফটাফট এই খাবারের রিভিউটা দিয়ে দিই। দেখতে যেমন, খেতেও কিন্তু তেমন ছিল। দাঁড়ান আগে ভালো করে আপনাদের একটু দেখিয়ে দিই। তবে সাইজগুলো কিন্তু বেশ ভালো, ওই যে বললাম 3 থেকে 4 জনের জন্য একদম পারফেক্ট। ওনারা কিন্তু বলেছিলেন একদম অথেন্টিক ভেটকি দিয়ে ওনারা এই ফিশ ফিঙ্গারটা করে, আর সত্যি বলছি একদম তাই ছিল। টেস্ট ছিল দারুণ আর খুব ক্রিস্পি। সবথেকে বেস্ট ব্যাপার হচ্ছে মাছের পরিমাণ ছিল বেশ অনেকটা, ঠিক তেমনই কোটিংয়ের পরিমাণ কিন্তু ছিল যথেষ্ট কম। খুব ক্রাঞ্চি এবং প্রচুর ফিশ আছে, স্পাইসি নয় কিন্তু ক্রাঞ্চি। ট্রাই করার পালা। ওনারা বললেন এটা পিওর ভেটকি এবং সত্যি ভেতরে কিন্তু প্রচুর ফিশ দেওয়া, যে এটা না যে বাইরে কোটিংটা মোটা, ভেতরে ফিশ নেই, বাইরে কোটিংটা কিন্তু খুব পাতলা এবং ভেতরটা কিন্তু ফিশে করা। এবার হচ্ছে টেস্ট করাটা যেটা বললাম খুব ক্রিস্পি এবং মাছের যে টেস্টটা ভীষণ ভালো। পাঞ্জাব রেস্টুরেন্টে এসেছি আর একটা লস্যি সিপ নেবো না, এটা কিন্তু হতে পারে না। তো খেয়ে বলছি এটা কেমন খেতে। এটা লস্যি কম, মনে হচ্ছে সত্যি পুরো দই দিয়ে দিয়েছে, এতটাই ঘন, মানে প্রচণ্ড ঠিক লস্যি। এখানে এসে একবার কিন্তু লস্যিটাকে ট্রাই করতে হবে। আর খুব কড়া মিষ্টি না, মানে প্রত্যেকটা টেস্ট কিন্তু মানে এখানে একদম ব্যালেন্স যেটাকে বলা হয়, দারুণ খেতে। সো প্লিজ এখানে এসে এই লস্যিটাকে একবার ট্রাই করবেনই করবেন, দুর্দান্ত খেতে। লস্যির সঙ্গে সঙ্গে কিন্তু নিয়েছিলাম এই ব্লু লেগুন আর 4 in 1 এই দুটো মকটেল। টেস্ট মোটামুটি, কিন্তু গন্ডগোল গিয়ে করলো এই চিকেন বিরিয়ানিতে। টেস্টটা বলছি, তার আগে কোয়ান্টিটি ছিল একদমই অল্প। এবার আসি টেস্টের প্রসঙ্গে। বিরিয়ানিটা যখন প্রথম 1 চামচ মুখে নিলাম, সত্যি কথা বলতে যথেষ্ট তেল চিটাটা গন্ধ, এবং আমরা বলে দিয়েছিলাম একটু স্পাইসি কম দিতে। ওনারা বললো যে স্পাইসিনেস নাকি কম, কিন্তু প্রচণ্ড ঝাল, বিশেষত এখানে গোলমরিচের ঝালটা প্রচণ্ড পরিমাণ উঠছিল। সো এই বিরিয়ানিটাকে আমি কিন্তু আউট অফ 10 দেব জাস্ট 4। বিরিয়ানি আমাদের কারুরই খুব একটা পছন্দ হয়নি। সো এখানে এসে যদি কেউ বিরিয়ানি খান সেটা ওন রিস্ক। কিন্তু নেক্সট যেটা ছিল হচ্ছে আমাদের বাটার নান আর হচ্ছে চিকেন টিক্কা মশলা, ওটার টেস্টটা আপনাদের বলছি। আর এই হচ্ছে চিকেন টিক্কা মশলা, যার মধ্যে টোটাল ছিল 5 পিস চিকেন এবং যথেষ্ট গ্রেভি, এবং চিকেনের পিসগুলো কিন্তু ছিল খুব ভালো। এবার হচ্ছে টেস্ট করার পালা। তবে আমার কিন্তু এই চিকেন টিক্কা মশলার সঙ্গে এই বাটার নানটা খুব ভাল লেগেছে। আর টেস্টটা দাঁড়ান খেয়ে এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করছি। আর আরও একটা যেটা বলা, যে চিকেনটা কিন্তু ছিল খুব জুসি। এই যে এবার
আমাকে ঘুরতে না ভাই, এটা কিন্তু ভীষণ ভালো টেস্ট। চিকেনটা কম, টিক্কার যে ফ্লেভারটা সেটাও আছে, আর নানটাও কিন্তু খুব সফট। এটা রেকমেন্ডেড, খুব ভালো খেতে। অথেন্টিক এই পাঞ্জাবি রেস্টুরেন্টের খাবার দাবার আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এই পুরো ফুড ব্লগিংটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। শুধু কিন্তু ভিডিও দেখে চলে গেলে হবে না, সাবস্ক্রাইবও কিন্তু করতে হবে আরও নতুন ভিডিওর জন্য। যাই হোক, খাওয়া দাওয়া ফুড কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন। পুরো ভিডিওটার মধ্যে প্রত্যেকটা খাবার দাবারে কিন্তু খুব ভালোভাবে রিভিউ দেওয়া হয়েছে। যাই হোক, আজকের ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। শুভরাত্রি, দেখা হবে আবার কোনো নতুন ফুড ব্লগিং নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেকটাইমউইথরেশমাকে। আবারও হাজির হব নতুন আরেক জায়গার রেস্টুরেন্টের ভালো এসে নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, শুভরাত্রি।